know these brothers my guys. Know that we fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want go? ফ্যানটার অবস্থা দেখতে পাচ্ছ কত নোংরা পড়ে আছে, প্রচুর নোংরা। অয়েল কাম, সবাইকে আমার চ্যানেলে অয়েল কাম। দেখো কত নোংরা, ছাতা পড়ে গেছে ফ্যানে, পরিষ্কার করতে পারিনি। তো দেখো না, ফ্যানটা আজকে পরিষ্কার করবো। চলো কি করে আমি ফ্যানটা পরিষ্কার করছি, নতুনের মতো একদম ঝকঝকা। নিয়েছি একটা কাপড় নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই কাছ থেকে কি করে দেখাবো। ধরিয়ে রাখ, চলো দেখো কত Good morning, school. क्या हुआ गला से पानी आ गया। পরিষ্কার কর, সেটা ভুল পুজোর সময় করেছি, দেখা যাচ্ছে পুজোর সময় করেছি। বলো ক্যামেরাম্যান, লাইট চালিয়েছি তোমার দিকে, লেখা লাইট দেখা যায় ভালো। দেখো বড় হয়ে গেল লাইটটা এবার আমাদের। ভালো লাগে দেখতে আমার। হয়েছে কত মিনিটের হাত ধরে রাখাই ব্যস্ত আমার। ওটা তো বসে খেলতে হয়, এটা তো ভিজিয়ে নিয়ে আসি না। হ্যাঁ দেখতে পাচ্ছি বসে দাও কলকাতা মুছো। হচ্ছে না, আর পাচ্ছি না ধরে রাখতে। তো থামো, পজ করছি না, পাচ্ছি না তো ধরে রাখতে, পাচ্ছি না ঘর। তোমাকে এমনি করে দিয়ে দিচ্ছি না।
হলো কেমন দেখতে পাচ্ছ কেমন ছিল ফ্যানটার অবস্থা, পরিষ্কার কতটা হলো আর নতুনের মতো হয়ে গেল। অলরেডি অনেক দিনের পুরনো ফ্যান তো তাই নতুন একদম হয়নি, চকচকা। Oh, these brothers my guys. Know that we fly, know that they ride or die.